mommy, yeah. I This thought is it was a video call. Hi mom, it's a I'm video. looking good after this guy, don't worry. He's in nice hands. এরা হচ্ছে নাকি একজন পুলিশ, মানে এদেশের পুলিশ, মানে এটা কিন্তু কালার। এই যে দেখতেছেন, what's your name, boss? Brandon, Brandon. How are you, Brandon? fine. Okay, Brandon. Like our country, there is no color people. Understand? Only we Indian. So when I tell them that I may stay in the location of the color, they even don't know what to mean of that color. Please, can you tell me that something about that? Where is this? আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি আমার ভিডিওর জন্য প্রথম বড় কাস্টমার পাইলাম। 175 টাকা তার বিল হয়েছে। এটা হচ্ছে গিয়া আগামী বছর মেট্রিক, এই বছরের ওর রেজাল্টটা খুবই ইম্পর্টেন্ট, যার জন্য সে খুবই পড়াশোনার উপরে ফোকাস করতেছে। কারণ এই বছরের যে রেজাল্টটা মানে গ্রেড 11 মানে ইন্টার ফার্স্ট ইয়ারের যে রেজাল্টটা, এই রেজাল্টটার উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়া তার ইউনিভার্সিটির পজিশন সে করতে পারবে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে হচ্ছে গিয়া বুধবার। গতকাল একটা লেজি ডে বলছে। ওই দূর আকাশে দেখেন, ওই যে দেখা যাইতেছে পাহাড়ের উপরে একেবারেই ঢাইকা গেছে হচ্ছে গিয়া বরফে। তো গতকালকে সকালবেলায় অনেক বরফ পড়ছিল, কিন্তু আজকে সকালবেলা উঠে তেমন বরফ পাই নাই। তবে আজকে প্রচুর পরিমাণ শীত আর বৃষ্টি সাথে বাতাস। Yes, boss. Yeah. Not the police. I'm making video for my area. No, the snow is not yet there, man. I sending to my home, my Is mommy. it? Yeah. I This thought is it was a video call. Hi No, mom, it's a I'm video. looking good after this guy, don't worry. He's in nice hands. এরা হচ্ছে গিয়া একজন পুলিশ, মানে এদেশের পুলিশ, মানে এটা কিন্তু কালার। এই যে দেখতেছেন, what's your name, boss? Brandon, Brandon. How are you, Brandon? fine. Okay, Brandon. The people want to know, our family, like our people, they don't know what is the color. Do you understand? Like our country, there is no color people. Understand? Only we Indian. So when I tell them that I may stay in the location of the color, they even don't know what to mean of that color. Please, can you tell me that something about that? Where is this color beginning? The color beginning is boundary, normally boundary. But you can see it's like the color is now. That's why they call out colors. Okay. Like I give them experience like that. It's like a 500 years ago or 600 years ago, like when the white man and black man, they are staying together. They coming the child is color. I'm right. Yes, there's a mixed brand. They mix each other. Yes, That's what they call that's it. why we. But I told them like this colored culture is a copy from the American. I'm right or wrong? Yeah, something like that. Something like that. The European, American. I mean Yes. mixed culture. Yes. একেবারে totally mixed There culture. is mixed culture. It's a culture. Even in the color, there is a Muslim, Yes. there is a Christian, Yes. there is a Hindus. Yeah. I'm right? In the Johannesburg side, Yes, you're gonna get the Johannesburg lot of Hindus. Even that Indian people, they are coming here. When they get married here, they got a children. That is also colored, and they are Hindus. Yes. I'm right or wrong? And it's here in South Africa, everyone got a same freedom. Yes. Same Even freedom. you are a foreigner, even you are a citizen. Yes. Law for everyone is the same. Yes, or not. They go in the same culture. Yes. Okay. They treat each other on the same culture. They treat us the same culture. As a like you are a this guy, they don't care about the law. You are a foreigner or you are a what is the name? You are a citizen. Because law is for the same for everyone. For everyone. Law is the law. Yes. For everyone. Thank you so much. Okay, boss. Okay. Sure.
তো আমি আপনাদেরকে আজকে শোনাইলাম আমার মানে একজন কালার বন্ধু, এই হচ্ছে গিয়া সামনে যে দোকানটা, এই দোকানে হচ্ছে গিয়ে চাকরি করে ব্লন্ড প্যাকেজিং। আর যখন এরাদের আজকে যাবো, এখন মাঝে হচ্ছে গিয়ে 1:05, তাদের ব্রেকফাস্ট মানে ব্রেকের টাইম দিছে 1 ঘন্টা টাইম। তো এই আমার দোকানে আসে, এখান থেকে ওই যে চিপসটা খাইতেছে এইটাও আমার দোকানের চিপস, এটাও আমার দোকানের চিপস। এখান থেকে দোকানের চিপস কিনে ওরা এখানে বসে খাইবে, যখন লাঞ্চ আওয়ার অফ তারপরে ওর কাজে চলে যাবে। তো এই হচ্ছে লেগে আমাদের দোকানের সামনে আজকে বৃষ্টির দিন, আর এই বৃষ্টির কারণে হচ্ছে লেগে আজকে আমাদের বেচা কিনে একেবারেই খারাপ। জিজ্ঞেস করি আজকে কয় টাকা বেচা কিনা হয়েছে। হুসাইন, how much did you make business today? Very quiet. How much did you make from morning up to now? Less than 1,000. Too much. বন্ধুরা, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমার এই দোকানে অনেক ভালো বেচা কিনা, মোটামুটি, মানে অত ভালো না, মানে মোটামুটি। কিন্তু এখন বাজে হচ্ছে গিয়ে বেলা 11টা, সরি আমি একটা কত, এখন বাজে 1:06 এই মুহূর্তে, আর আমার বেচা কিনা হয়েছে মাত্র 1200 টাকা। কারণ এই বৃষ্টির জন্য টাউন একেবারেই ফাঁকা। যাদের গাড়ি আছে তারা কিছু সংখ্যক লোক আসছে, কিন্তু হাঁটা কোনো কাস্টমারই নাই, যার কারণে দোকানে বেচা কিনা নেই। হ্যালো, how are you? How are you? What's your name? What's your name? Huh? Trina. What's your name? What's your name? What's your name? What do you say? Same name. Okay, I can have a stocky liquor for you. Come on. I want to give you a stocky liquor. You gonna take it? You said give a stocky liquor for her. Thank you. So thank you. এদেশের মানুষ বললাম না, এরা খুবই যে কালাররা খুবই মনে করেন যে এরা গরিব বলতে মানে আর্থিকভাবে এরা এতটাই অসচ্ছল যে এরা ডিপেন্ড করে হচ্ছে যে সরকারের কাছ থেকে যে টাকাটা পায় না মাস শেষে। যেমন এই বাচ্চাটা আমি আপনাদেরকে যে বাচ্চাটা দেখাচ্ছি, এই বাচ্চাটার যখন ও জন্ম নেওয়ার যেদিন থেকে ও জন্ম নিছে সেদিন থেকে একবারে 18 বছর পর্যন্ত এদেশি সরকার ওকে একটা প্রতি মাসে একটা অ্যামাউন্ট দিবে ওর ভরণ পোষণের জন্য, বাংলা টাকার 3000 টাকার মতন। ওর জন্ম থেকে একবারে 18 বছর পর্যন্ত ওর একটা খরচ দিবে ভরণ পোষণের যাবত। তো কিছু পরিবার, কিছু মা, তারা ডিপেন্ড করে হচ্ছে গিয়া এই টাকাটার উপরে। যেমন একটা ঘরে যদি 3টা বাচ্চা থাকে তাহলে দেখা যাইতেছে যে 9000 টাকার মতন, বাংলা টাকার হিসাবে আমি বলতেছি 9000 টাকার মতন সরকারে পেয়েছে আমাদের। তো এই 9000 টাকার উপরেই মনে করেন যে এদের সংসার চালায়। তার মধ্যে আবার এদের তো আবার অতটা আমাদের মতন এরা টাকা পাইলে মনে করেন যে সাথেই টাকাগুলো খরচ করে ফেলায়, টাকাগুলো খরচ করে ফেলায়, যার কারণে মনে করেন এক সময় গিয়া এন্ড অফ দ্য মাসে গিয়ে অনেক সাফারিং করা লাগে। তো আমি যেহেতু এদেশের কালার মেয়ে মানুষের সাথে মিশি, আমি দেখি যে এরা কতটা কষ্ট করে। বিশেষ করে 15 তারিখ হইতে 25 তারিখ পর্যন্ত যে মনে করেন একটা ঘরে 5 জন মেম্বার থাকলে মনে করেন যে আমি কি বলবো যে একটা ব্রেড মনে করেন যে 2 স্লাইস করে একজনে খায়। কিনা ব্রেড কিনছে, ব্রেডের সাথে যে একটা তরকারি বা এর সাথে যে একটা কিছু কিনবে, যেমন মাছ বা একটা টমেটো, একটা অনিয়ন, একটা পেঁয়াজ বা মিল্ক বা দুধ, মানে কি বলবো, মানে এরকম মতন অনেকে সামর্থ্য থাকে না, বুঝতে পারছেন? তো এরা মানে অনেকটা গরিব, কারণ এরা মানে অসচ্ছল এবং এদের হিসাব একেবারে নাই বললেই চলে। এদের কোনো হিসাব না। কাস্টমার দেখতেছে box of sausage. Do you want one box? No, I got only the loose one. How many do you want actually? Yeah, how much? 10. 10 is for the 150. The cheapest one. And another one is
190, but I can give you for 180. That blonde one. Then I can give you the mixed flavor. I can give you the mixed flavor. Come on, sir, I'm gonna show you something. Come on. The mixed flavor. Do you see that? Like there is a blonde. This is the tomato one. This is the rye one. This is the dhania one. There is the another one. If you want, I can make for mix for you like 4. This one how much? We lose sale is one is for 20 rand. Oh, loose. Understand? But you take a like a 10 in a box. I'm right or wrong? Yeah. So if you take a 10, I'm gonna give for 70 rand each. 17 rand. So it's a 10 for 170 rand. Do you understand me? Yeah. So I'm gonna put in a back Don't for leave you. it for that one is 12 rand. Yeah? Chicken chunks. Chicken chunk is 12 rand. Yeah. Let's do that. Meat. Don't do only sausage only. Oh, so how do you want to manage? Like you want to manage like you're gonna take 5 or 6 like this. I'm gonna give you still 17 rand each. It's fine. বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি আমার ভিডিওর জন্য প্রথম বড় কাস্টমার পাইলাম। 175 টাকা তার বিল হয়েছে। এটা হচ্ছে দেখিয়া এটা হচ্ছে গিয়ে চিকেন চাং। যারা জানেন চিকেন চাং কি তাদের কথা বলতে হবে না। আর এগুলো হচ্ছে গিয়ে সসেজ, মিট সসেজ। এটা হচ্ছে গিয়ে স্যুপ। Thank you, boss. I'm gonna give you right now a change. Okay? Thank you so much. Have a lovely day. Okay. You want to move that? You move that. Yeah, in case, must give. Yeah. Thank you so much, man. What's up? আজকে দিনের জন্য প্রথম বড় কাস্টমার। হচ্ছে গিয়া 6টা হচ্ছে গিয়া সসেস, 4টা হচ্ছে গিয়ে চিকেন চাং, আর একটা হচ্ছে গিয়ে স্যুপ প্যাক। তো টোটালে তার বিল হয়েছে গিয়া 175 টাকা। এই তো আমাদের জীবন। আর এক কথা, আপনাদের ভাবি আবার সে আবার গ্রেড 11-এ, মানে আপনি যদি বাংলাদেশের হিসাব বলেন তাহলে সে হচ্ছে গিয়া ইন্টার ফার্স্ট ইয়ারে। আর ইন্টার ফার্স্ট ইয়ারে এখন যদি যেহেতু নিগির আগামী বছর মেট্রিক, এই বছরের ওর রেজাল্টটা খুবই ইম্পর্টেন্ট, যার জন্য সে খুবই পড়াশোনার উপরে ফোকাস করতেছে। কারণ এই বছরের যে রেজাল্টটা মানে গ্রেড 11 মানে ইন্টার ফার্স্ট ইয়ারের যে রেজাল্টটা, এই রেজাল্টটার উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়া তার ইউনিভার্সিটির পজিশন সে করতে পারবে। তো নিকি আপনাদের ভাবি তো জানেন, আমি আপনাদেরকে বলছি সে পড়াশোনা করতে চাচ্ছে গিয়া নার্সিং সেক্টরে, মানে আর সে পড়াশোনায় অনেক ভালো আপনাদের দোয়ায়। তো আমি কোনোভাবেই তার পড়াশোনারে বন্ধ করতে চাই না, যার জন্য আমি বলছি তোমার সমস্যা নাই, আমার যত কষ্ট হোক তুমি তোমার মতন করে পড়াশোনা চালায় যাও, আমি দোকানের সাইডটা দেখতেছি। তারপরও সে আমার অনেক সাপোর্ট করে। যেমন আমার ওই দোকানে প্রতিদিন সে আসবে, আইসা যে আমার দোকানে চাকরি করে ইসাকরে প্রতিদিন 2 ঘন্টা করে রেস্ট দিবে। কারণ ইসাক সকাল 6টায় দোকান খোলে আর রাত্র 10টা পর্যন্ত দোকানদারি করে, যার জন্য ও অনেক ক্লান্ত হয়ে যায়। আর নিকি যে কদিন স্কুলে যায়, কারণ ওদের বাসার পাশাপাশি তো স্কুল, তো যে কদিন স্কুলে যায় আইসা আমার দোকানে আইসা প্রতিদিন 2 ঘন্টা করে সময় দেয়। আমার দোকানে যে চাকরি করে ওরে 2 ঘন্টা করে রেস্ট দেয়, যাতে ওই জানি সচ্ছলভাবে মানে দোকানদারি করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ব্লগ। মানে বসে রয়েছি অলসভাবে, আর বললাম যে কি করা যায়। তো পরবর্তীতে হুসাইন যে কাজ তো একটা করতে পারো, একটা ব্লগ তৈরি করতে পারো, মেক এ ভিডিও।
আমি একটা ভিডিও তৈরি করলাম। তো আজকে মানে কোনো স্পেসিফিক রিজন নিয়ে ভিডিও না, জাস্ট বসেছিলাম তার জন্য করলাম আর কি। তো এই তো আপনাদেরকে আমি তো বললামই যে আমি লাইভের মতো ভিডিও করতে পছন্দ করি। ওই যে এডিট মেডিট এগুলো আমার দ্বারা সম্ভব না, কারণ আমি সারাদিন ব্যস্ত থাকি। আমার যারা ভিউয়ার তারা এইভাবেই দেখতে দেখতে অভ্যস্ত। আর যদি ভালো না লাগে তাইলেও কোনো আপত্তি নাই, যে আপনাদের দেখতেই হইবে আমার ভিডিও, সেরকম কিছু না। ভালো লাগলে দেখবেন, না লাগলে স্কিপ করবেন। এই তো, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।